নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু প্রিপেয়ার স্টাডি সেন্টার। আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আরও একটি এক্সাইটিং চাকরির নোটিশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে এসেছি, যেখানে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে কিন্তু একটি রিক্রুটমেন্ট নোটিশ জারি করা হয়েছে, যেখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনামূল্যে পশ্চিমবঙ্গের 23টি জেলার যে কোনো ছেলে মেয়েই কিন্তু আবেদন করতে পারবেন। এই নোটিশটিরই ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলবো, সেই জন্য স্কিপ না করার অনুরোধ রইল। স্কিপ করলে অনেক কিছু ডাউট থেকে যায়, ক্লিয়ার হয় না। আর ভিডিওটি শুরু করার আগে বলি, এই ধরনের চাকরির নোটিশ যে কোনো ধরনের সবার আগে এই চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন বন্ধুরা, যাওয়া যাক অফিসিয়াল নোটিশে। এই হলো অফিসিয়াল নোটিশ, যেটি ইন্ডিয়ান রেলওয়ে ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে কিন্তু জারি করেছে। বলে দিয়েছে রিক্রুটমেন্ট অফ অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার অপারেটর। যে নোটিশটি জারি হয়েছে 28শে জুন। প্রতি মাসে স্যালারি দেওয়া হবে 20,000 টাকা করে। বলে দিয়েছে আবেদন করতে হবে আপনাদের। বলে দিয়েছে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দিয়েছে, আমি পরে দেখিয়ে দিচ্ছি। সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে যাবতীয় ডকুমেন্টস দিয়ে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। সাথে কিন্তু একটি বায়োডাটা দিতে হবে, দিয়ে কিন্তু একটি এনভেলপ নেবেন, যার উপরে লিখে দেবেন অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, দিয়ে কিন্তু এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে 16ই জুলাইয়ের আগে। এখানে দুটি পোস্টে আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার অপারেটর, যেখানে একটি ভ্যাকান্সি আছে। 12 পাস করতে হবে এবং বলে দিয়ে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং ডেটা এন্ট্রির নলেজ থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। ঠিক আছে, 18 থেকে 30 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, যেখানে দুটি পোস্ট আছে। এখানে বলে দিয়েছে বিকম এবং বলে কম্পিউটার অপারেশন এবং রিলেটেড সফটওয়্যার কমপ্লিয়েশন অফ অ্যাকাউন্ট থ্রু ট্যালি, এছাড়াও ইনকাম ট্যাক্স, এছাড়াও ইরা অ্যান্ড জিএসটি গাইডলাইন রুলস বলে দিয়েছে, যেখানে কিন্তু সেম এজ বলেছে 18 থেকে 30 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই হলো আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, যে ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে, সাথে একটি বায়োডাটা অ্যাটাচ করবেন এবং সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে এনভেলপের মধ্যে দিয়ে পাঠিয়ে দিতে হবে 16 তারিখের মধ্যে। এই নোটিশগুলি উভয়ই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে দুটিই পেয়ে যাবেন, অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন নোটিশ। টেলিগ্রাম চ্যানেল জয়েন করে পেতে পারেন, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন প্রিপেয়ার স্টাডি সেন্টার, সেখানেই কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল নোটিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন নোটিশের সাথে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।